এটা কি? তোমার হাতে এটা কি? এটা বাস। The but no by that. ফায়ার ট্রাক। By that. ফায়ার ট্রাক তোমার জন্য কে আনলো? The answer. দাদু আনছে। দাদু কোত্থেকে আনছে? কি দিয়ে আনলো? দাদু কি দিয়ে আসছে? ফুয়ান আনছে। ও ফায়ার ট্রাক। তুমি রাতে ঘুমাইতে পারছো ঠিক মতো ফায়ার ট্রাকের জন্য? ঘুম হইছে? ঘুম থেকে ঘুম থেকে ওইটা প্রথম কথা কি বলছো তুমি? হ্যাঁ ফায়ার ট্রাক। ফায়ার ট্রাকের কয়টা চাক্কা? এই যে 3টা চাকা, তারপরে আবার এই পাশে তো আছে বাবা, এই পাশে কয়টা চাকা? পাঁচ কইতে পারে কিন্তু ওভার এক্সাইটমেন্টে কইতে পারতেছ না। তোমার ল্যাডারটা একটু উঠাও তো দেখি ফায়ার ট্রাকের। একটু বড় করো, একটু বড় করো, ল্যাডারটা একটু বড় করো। এই যে এখানে ধাক্কা দিলে একটু বড় হয়। দেখো ভেঙে যাবে আস্তে আস্তে। ল্যাডার ছোট করে ফেলো। জি বাবা। হ্যাঁ হ্যাঁ, ওখানে মানুষ উঠে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উঠে উঠে তারপরে ওইটার মধ্যে বসে, তারপরে ল্যাডারটা আস্তে আস্তে বড় হয়, তারপর যেখানে আগুন লাগছে সেখানে কাছে গিয়ে নিবায়। ফায়ার ট্রাকের কি রং? হুম, লাল রং। ফায়ার ট্রাক কিরকম আওয়াজ করে বাবা? ফায়ার ট্রাকে কয়টা ব্যাটারি লাগে? কয়টা? হ্যাঁ 3টা লাগে। ফায়ার ট্রাকের লাল সবুজ লাইট কোথায়? হ্যাঁ জুই চিন। চার, পাঁচ, ছয়।